মাই চ্যানেল। তোমরা দেখছো পূজা রিজু অল ভিডিওস। আজকে আমি চলে নিয়ে এসেছি ছাল ট্যাংরা মাছের ঝাল দেওয়ার রেসিপি নিয়ে। এই যে এখানে মাছে হলুদ লবণ দিয়ে দিয়েছি। ছাল ট্যাংরা মাছটা দেখো, এই যে হলুদ লবণ নিয়ে আমি দিয়ে মাখিয়ে দিয়েছি। তারপর এই যে আর একবার মাখিয়ে নিচ্ছি ভালো করে, উল্টে উল্টে দিচ্ছে মাছগুলো। মাছটা হলুদ লবণ মাখিয়েছে মা, আমি মাখাইনি। মাছটা দেখতে কেমন একটু অদ্ভুত টাইপের। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, এবার তেলটা একটু গরম হবে। অদ্ভুত বললাম কারণ এই মাছ আমি কোনোদিনও খাইনি, আমার বাপের বাড়িতেও আমি খাইনি, আমার শ্বশুর বাড়িতে এই মাছগুলো খাই। আজকে আমি ফার্স্ট টাইম রান্না করব, আমি এর আগে রান্নাও করিনি। কড়াইয়ের তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ তোমাদেরকে বলি। হ্যাঁ, এই যে আমি জানতামও না যে এই যে মাছগুলো ছাড়ছি, মাছগুলো ছেড়ে দিই তারপর বলছি তোমাদেরকে। এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো ছাড়ার পর এত মানে তেল ছিটকে ছিটকে আসছিল, আমি ভাবতেও পারিনি যে এই মাছগুলো ছাড়ার পর এত তেল ছিটকে ছিটকে আসে। এত মানে বম ফাটার মতো মাছগুলো ফাটছিল। এই দেখো, বুঝতে পারছো গোটা আমার গ্যাসে তেলে ময় হয়ে গেছে। এই দেখো কেমন ফাটছে দেখো। তারপর আমি মাঝে মাঝে একবার করে গ্যাসটা বন্ধ করে দিয়ে উল্টে পাল্টে নিয়েছি। ফার্স্ট টাইম করেছি, আমি কোনোদিন রান্নাও করিনি এর আগে, আমি কোনোদিনও এর আগে খাইনি। আমার শ্বশুরবাড়িতে অনেকবারই রান্না হয়েছে কিন্তু তাও আমি খাইনি, এবার আমি ফার্স্ট টাইম করছি ছাল ট্যাংরা মাছ। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এই যে সব মাছগুলো এরকম করে ভেজে নিয়েছি আমি, বাকি মাছগুলো আর দেখাইনি ভাজা। তারপর এই যে কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। তারপর দিয়ে দিয়েছি একটা টমেটোর কুচি। মাছটা ভাজার পর যা মাছগুলো যা তেলে যা ফুটছিল, তারপরে আমি বললাম মা তুমি রাঁধো। এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রেসিপিটা মা করেছে। আদা বাটা দেওয়া হয়ে গেছে, আদা বাটা দিয়ে একটু নেড়ে নিয়েছে। তারপর দেবে হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিয়েছে। এরপর দেবে লঙ্কা গুঁড়ো, জিরে ধনে একসঙ্গে আছে, এইগুলো দিয়ে দিয়েছে। এগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে নেবে। লবণ দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছে। এই যে মশলার কি কালার দেখো, বাবারে। মাকে বললাম তুমি করো, আমি কোনোদিনও করিনি, তুমি করো আমি দেখি। আর আমার বন্ধুদেরও দেখাই, এভাবে মাছটা রান্না করলে খুব সুন্দর হয়। আমি ফার্স্ট টাইম খেয়েছি। এই যে মাছের মাথাটা দেখো, বাবারি। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছে, ওই মাছগুলো পিসগুলো দিয়ে দিচ্ছে। এই যে সব মাছগুলো ভালো করে দিয়ে দিচ্ছে। এই যে এরপর দিয়ে দিচ্ছে জল না দিলে তো মশলাগুলো কী করে ঢুকবে মাছের মধ্যে, সেই জন্য জল দিয়ে দিচ্ছে। এই যে এরকম করে নেড়ে দিল জল দিয়ে। দেওয়ার পর এই যে এরকম হয়ে গেছে। তারপরে ধনেপাতা দিয়ে দিচ্ছে ওপর থেকে। ধনেপাতা দেওয়ার পর এই যে মাছ রেডি।
একটা ডিশে ঢেলে নিচ্ছে। এই যে মাছ ফুল রেডি, ছাল ট্যাংরা মাছ দারুণ একটা সুন্দর রেসিপির মধ্যে হয়ে গেছে। এই যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার চলে আসবো নিউ ভিডিও নিয়ে।